সো হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিও থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝছেন যে ভিডিওটা কন্ট্রোভার্সিয়াল। তো আজকে আমি আরেকটা নিউ ভিডিও নিয়ে আসলাম, সেটা হলো স্বরাজ ভার্সেস স্বরাজ। একটা হলো 4 স্টার, একটা হলো 5 স্টার। তো এটার দুইটারই আজকে ফুল পার্ট দেখাবো আপনাদের। তো চ্যানেলে প্রথমে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কখনো ভুলবেন না। তো বেশি কথা না বাড়ে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। Pepe